হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে বিষয়টা কী। হ্যাঁ বন্ধুরা, আমরা নিয়ে এসেছি গ্রেনি চ্যাপ্টার 2। বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটিতে চলে যাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা রুম থেকে বের হব, তো উপরে যাব। উপরে যেয়ে দেখি গ্র্যান্ডপা, হ্যাঁ গ্র্যান্ডপা এসে পড়েছে। ভাগো ভাগো ভাগো, গ্র্যান্ডপার হাতে মরতে হবে। দেখি আসছে। হ্যাঁ হ্যাঁ না, দেখে বলেছে আবার ভাগতে হবে ভাগ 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 ভাগ। এখন ওর রুমে যা একটু লুকাবো, না লুকালে তো হয় না। হ্যাঁ লুকাইলাম, ফার্স্টে লুকানো, হ্যাঁ লুকাইলাম, সমস্যাটা কি দেখা যাক কত দূর বাজে। হ্যাঁ বেরিয়ে এখানে দরজাটা খুলে দেবো। এরপর ড্রয়ারটা ওপেন করে যদি কোনো একটা গান পেয়ে যায় না ভাই, ওপেন স্কিলে পেয়ে গেলে তো অনেক ভালোই হয়। আর যদি স্ট্যান্ড গান, এই তো স্ট্যান্ড গান বলতে না বলতে পেয়ে গেছি। এই তো এখন দিন এই গ্র্যান্ডপা নাই এটা খুলে থেকে কি থাকতে পারে বন্ধুরা। ওয়াও বন্ধুরা, পেয়ে গেছি গ্লাস ফিউজ। তো সমস্যা নেই, এখানেই থাক, মনে রাখলেই হবে কই রাখছি বা আছে। এখন এই ডয়টা খুলে দেখি কি পেডলক কি। হ্যাঁ পেডলক কি ওইটা, হ্যাঁ পেডলক কি। এখন ওই বক্স দুটো সরে নিচে চলে যাব। আগে দেখি গ্র্যান্ডপা আসে কিনা। না গ্র্যান্ডপা আসছে না, তো নিচে চলে যায়। সর বক্সটা হ্যাঁ সরেছে। ও পেয়ে গেছি আর একটা অসাধারণ জিনিস বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, পেয়ে গেছি আর একটি অসাধারণ গ্রোবার পেয়ে গেছি। এখন সমস্যা নেই, এখন এই বক্সটা খুলবো। কিছু নেই, এটা পিস অফ পিকচার পড়ে আছে। আর এখন বের হবো, বের হয়ে এগুলো একটু চেক করে নেই এখানে কী আছে। সমস্যা নেই। এইটা ও বন্ধুর হেলিকপ্টার যাবো, পেয়ে গেছি হেলিকপ্টার কন্ট্রোলার। হ্যাঁ বন্ধুরা, পেয়ে গেছি হেলিকপ্টার কন্ট্রোলার। কী আছে, এই গানটা চলে আসে একটা বুকে। হ্যাঁ ঠিক আছে, ওর বুকে যেই সেফ টিকিটা আছে না, ওইটা নিয়ে নিতে হবে। ওটা এখানে ফেলে দিই। এখন রোবারটা নিতে যাবে। রোবারটা নিয়ে দুটো বক্সে অ্যাক্টিভেট করবো। এটা হলো কাটিং প্লেয়ার, এটারও অসাধারণ কাজ। এটাকে ওখানে রেখে রোবারটাকে রেখে দেই। রোবারটাকে রেখে স্ট্যান্ডটা নিয়ে নিই। এখন সেফ টিকিটটা নিব না, নিচে যাবো, গ্রাউন্ডটাকে মারবো। কী করবো, আগে বক্সগুলো খুলে দেখি। এগুলো তো খুলেছি আমি। তো এইটার ভিতরে হ্যান্ড টুব আছে, যেটা লিফটের কাজে লাগবে। এখন উপরে যাবো, গেটটা খুলিয়ে উপরে রিমুভ করবো। উপরে চলে যাবো, উপরে গিয়ে সিকিউরিটি কিটা নিব। এগুলো কিছু আছে, যখন এখানে কিচ্ছু থাকে না। তো উপরে চলে যাই। এখানে তো বেশি ঘোরাঘুরি করে লাভ নেই। সেফ সিকিউরিটি কিটে নিলাম, ডাইরেক্ট সিকিউরিটি রুমে চলে যাবো। উঠতে পারলে কিছু না কিছু তো পাবোই। এটার ভিতরে কী আছে, ডোর হ্যান্ডেল, এটা লাগবে না, এটা ফেলে দেই। এখন ডাইরেক্ট উপরে চলে যাবে। কী হলো ও ভাই, মুঝে মার ডালা ভাই, ভয় পেয়ে গেছি পুরো। আবার একটা দিন আমার লস হয়ে গেল। যদি তখন উঠতে পারতাম না সিঁড়ি দিবে, তাহলে আর এই দিনটা লস হতো না। যাই আবার একই জায়গায় যাব। নাই গ্র্যান্ডপা নাই, যাই গ্র্যান্ডপাতে নাই। কই স্ট্যান্ডটা নিয়ে নেই, যাতে আবার সামনে ফেললে সুবিধা হয় মারতে। তো সিকিউরিটি রুম এখানে মরেছিলাম। এখন যদি ওপেন কিটা পাইতাম, ওপেন কিটা পাইতেছি না। কি ভাই, আজকে কি আমার রাশি খুব ভালো, যখনই যেটা না নিতে সেটা বাজিতে সিস্টেমটা ফেলে দিই। তো ওপেন কি নিলাম, ডাইরেক্ট ওরে ফেলে স্ট্যান্ড গানটা নিয়ে ওকে একটু মজা দেখাবো। আমাকে মেরেছিল, বসে নে তুই থাক ওখানে 2 মিনিটের জন্য, পরে ওখানে না থাকি তুই তো উধাও হয়ে যাস। সমস্যা না, এখন নিচে চলে যাব। নিচে নামলাম। এখন চলে যাই। গ্র্যান্ডপা আসছিলো কিসের জন্য জানেন? গ্র্যান্ডপা আসছিলো শুধুমাত্র চেক করার জন্য। এখন আমরা এখানে আসলাম, ওপেন কিটা নিলাম, ওপেন কি দিয়ে শটগানও নিলাম। এখন বের হয়ে গেলাম। এখন বাথরুম যা দিয়ে কী আছে, এখানে কী আছে? আরে বোট কি দিয়ে করবো কি? বোট কি না জানি, বোট কি, ইস মারতে চাইলাম, মারতে পারলাম না।
আবার উপরে উঠবো, তার আগে এই ডোরটা খুলে দেখে কি আছে। ওয়াও ভাই, পেয়ে গেছি হেলিকপ্টার, কি সমস্যা নাই, সব মনে আছে করে রাখছি। কিন্তু ভাই সব পেলেও ভাই এখন কিন্তু একটা জিনিস পাই নাই, অয়েলটা পাই নাই, কিন্তু সমস্যা নেই, ওটা পেয়ে যাবো। এখন একটা দরজা খুলবো, শর্টগান তো তার জন্যই নেওয়া। এখন দরজাটা খুললেই লাগবে কাটিং প্লেয়ার্স, আর কাটিং প্লেয়ার্সটা নিয়ে আসতে পারলেই হয়তো পেয়ে যাবো। ওখানে লাগবে পিস অফ পিকচার, তিনটাই দেখেছি কোথায় আছে। এখন এটাকে নিয়ে যাই, নাম না কাটিং প্লেয়ারটা, হ্যাঁ এই তো কাটিং প্লেয়ার, যাই কাটিং প্লেয়ার লইয়া যাই। কাট ভাই, ভেবেছিলাম কি আর পেয়েছি কি বোট স্টিয়ারিং করবো, কি কিন্তু বোট চালাবো না রে ভাই, তো না নিয়ে যাই। এখন নিব না, গ্রোভারটা নিয়ে নিচে চলে যাব, নিচে যে আরেকটা বক্স ওটা খুলবো, দেখা যাক কী করা যায়। নিচে গেলে তো আমি তো শর্টগানটা নিয়ে যাই, একদম এই রুম থেকে একদম নিচে চলে যাব। এগুলো তো চেক করছিলাম তাই না? হ্যাঁ, তো ওই তো গ্রান্ডপা ঘুমাচ্ছে, নে হেড শট, 1 মিনিট 30 সেকেন্ড। এখন গোবারটা নিয়ে একদম নিচে চলে যাব। ওখানে একটা বক্সটা খুলছে, এখানে কি পাইছি, আরে এটা লাগবে না, এটা ফেলে দে, এখানে ফেলে দে, যদি কোনো সমস্যা হয় ওটা দিয়ে যাবো। শর্টগানটা নিয়ে নিন, একদম উপরে উঠে যাই। এখন কিসব পিকচারটা নিব, মনকে তো বারবার কিছু পিকচার নিয়ে নিই, এখন এটা লাগিয়ে দিয়ে কিসব পিকচারটা এখানে আরও 2টা লাগবে। কিন্তু ভাই ট্রাই করি, কিন্তু অয়েলটা না পাই না, তাহলে কিন্তু খেলাই হবে না। ভাবছি গ্রান্ডপার যে বাচ্চাটা আছে না, ওটাকে মেরে দিয়ে আসি। আগে ওটা এখানে পানিটা সরাতে হবে, তার জন্য রেঞ্জ দিয়ে খুলতে হবে, এখানে একটি নাট খুলতে হবে, খুলে দিলাম। উপরে উঠে ডাইরেক্ট আবার শর্টগানটা নিয়ে আসি। শর্টগানটা প্রয়োজন রাখলাম, হ্যাঁ শর্টগান মনে আছে শর্টগান, হ্যাঁ শর্টগানটা নিয়ে শর্টগানটা নিয়ে একদম নিচে যা ওর বাচ্চাটাকে মেরে দিয়ে আসবো। এই তো গ্রান্ডপা চলে আসছে, মেরে দিলাম গ্রান্ডপাকে। আবার 2 মিনিট 30 সেকেন্ড। এখন ওর বাচ্চাটাকে মেরে দিয়ে আসতে পারলে একদম বল, মেরে দিয়ে শেষটি। এখন এখানে কি আছে, কিছু তো নেই। এখানে কি সেফ কি এখন কোনো কাজ নেই, সেফ কি দিয়ে পরে কাজ করব। এখন বের হয়ে যায় একটু, আরেকটা পিছায় সেটা নিয়ে নিই। এবার ডাইরেক্ট এই যে পিছায় ডাইরেক্ট লাগিয়ে দিলাম, এটা খুলে যাবে, এটা খুলে গেছে। এখন লাগবে শর্টগানটা নিয়ে এসে ভাত উঠে যা আবার যেতে পারবো না, সামনে যেতে পারবো না, কোনোটা ছাড়াই তোমার কাজ করবে না, তোমার প্রত্যেকটা জিনিস নিতে এসেছি নিয়ে যাচ্ছি। এখন নিয়ে ভেবেছিলাম যে সামনে থেকে একটু মেরে দিলাম, মেরে দিলাম অনেকটা কাজ সিম্পল হয়ে যাবে। শর্টগানটা দিয়েছি, বাটন থেকে এখান থেকে অ্যামো বের করলাম। এখানের প্রত্যেকটাকেই সই করতে হবে, সই করতে পারলেই হবে। লাগাতে পারছি না, মার সেট, আবার অ্যামো শেষ হয়ে গেছে, আবার নেই, 2টাকে করছি, এইবার হয়ে গেছে। এখন এটা খুলে যাবো। এখানে গ্লাস ফিউজটা লাগবে, এটা ফেলে দিই, শর্টগান ফেলে দিই, গ্লাস ফিউজটা নিয়ে এখানে লাগিয়ে দিই। এখন ডাইরেক্ট যেতে পারবো
আমরা হেলিকপ্টারের কাছে, এই তো হেলিকপ্টারের কাছে, এই যে হেলিকপ্টারের কাছে চলে আসছি। ফিউল লাগবে, ফিউল লাগবে। কি কি আছে? শর্টগান দিয়ে আবার মেরে দিলাম, বুলেট যাচ্ছিল। এখন লাগবে কি? ফিউল লাগবে, এরপরে টেপ লাগবে, আর ওকে এটা কি বলে, হেলিকপ্টার কিটা লাগবে। হেলিকপ্টার কি তো মনে আছে, টেপটাও মনে আছে, শুধু বাকি তেলটা কই পাবো? তেলটা তো খুঁজতে খুঁজতে মিলতেছে, অনেক মিলে গেছে। তবে হেলিকপ্টার কিটা নিয়ে যাবে, হেলিকপ্টার কিটা নিয়ে যাবে। কই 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 যেতে পারে? ও হেলিকপ্টারটা আগে নিলে কী হবে? যদি তেলই না থাকে, তেলটাকে খুঁজে নিই। বাথরুমেও নাই, এখানেও তো নাই। এই বুদ্ধটা মেরে আবার 2 মিনিট 30 সেকেন্ড, এখানেও তো নাই। দেখছিলাম, তাও দেখি একবার। নাই নাই নাই, কই থাকতে পারে? ওটা ছাড়া তো যাইতে পারবো না ভাই। তো একটু খোঁজাখুঁজি করি। এটা চেক করে, এটা নাই দেখি। এটাকে খুলে দেবো, এটা কেটে দিই, কাটিং প্ল্যানার আর নেট এটা কেটে দিলে হয়তো মেইন দরজাটা খোলা যাবে। মেইন দরজাটা খুলতে পারলেই তো হেলিকপ্টার দিয়ে বের হতে পারবো না। কিন্তু আজকে তো কথা ছিল হেলিকপ্টার দিয়ে বের হওয়ার, দেখি কী করা যায়। বের হতে পারলে হয়েছে। কী কী লাগবে? গ্রোবার লাগবে, পেডলকি আছে, গ্রোবারও আছে। তো কাটিং প্লেটটা নিয়ে ওখানে তারটা কাটবো, তারটা কাটতে পারলেই হয়। যাই, একটু চলে যাই। কাটিং প্লেটটা নিয়ে তো কাটিং প্লেট দুটোকে কাটলেই ওখানে কারেন্ট না অফ হয়ে যাবে, কারেন্ট গাছটা অফ হয়ে যাবে, তাতেই ভালো হবে। এতক্ষণ হয়তো গ্রামটাও দিয়ে গেছে, গ্রামটা মনে হয় ভালো হবে। যাই, কাটিং প্লেটটা নেই, কেটে নিই, এরপর গ্রামটা একটা প্রবলেম আছে, গ্রামটা তো ওখানে থাকতে পারবে না। তো আগে গ্রামটাকে মেরে দিয়েছি, এরপরে কাটিং প্লেটটা নিয়ে ওয়াইটা কাটবো, কারেন্ট পাস হয়ে যাবে। এরপর গোবার দিয়ে পেডলক দিয়ে পেডলকটা খুলে দেবো, তাহলে হয়তো বের হতে পারবো। গ্রামটা কই আছে? ওই তো পাইছি। এই শিট, মিস করে ফেলছি ভাই, মিস করে ফেলছি। এখন কি করবো? ও এমো পাইছি, এমো। বুড়াটা না এত খারাপ, দেখলেই বলে আচ্ছা বুড়া দেখাইতেছে তোরে, দেখাইতেছে। এখন তোর পাই, ওরে বুড়াট কি ডান্স। এনে 2 মিনিট 30 সেকেন্ড থাক। এখন গ্রোবারটা নিয়ে আসি, গ্রোবার করে রাখছিলাম। ওই তো গ্রোবারটা নিয়ে ওখানে কাঠ দুটা সরাইছি, এটাও সরছে। আর কিছু বাকি। এখন পেডলকিটা করে জানিয়েছিল, হ্যাঁ মনে তো আছে, এটা এখানে থাক। শর্টগানটা নিয়ে নিই, এমো পাইলে এমো ভরে নেবো নি। কোন রুমে যেন দেখলাম, স্ট্যান্ড গানটা নিয়ে নেই, এমো তো নাই। এটা তো বোট কি, তো পেডলকিটা কইছিল, ওই তো পাইছি পেডলকি, মনে ছিল কিন্তু একটু দেরি হয়ে গেছে। পেডলকিকে বোটটা খুলে দিলে হয়তো হয়ে যাবে। খুলছে না কেন? সব তো ওকে হয়ে গেছে। খোল, চাবি নেই, খুলে না। ওই সেফ কি, হয়তো সেফ কি দিয়ে খুললে এই মাঝখানের ইয়েটা সরে যাবে, বেড়াটা সরে যাবে, লোহার বেড়াটা সরে যাবে। তো সেফ কিটা করেছে, হ্যাঁ সেফ কিটা ছিল বুড়ার বাচ্চার ওখানে, যাই দেখি। হ্যাঁ পাইছি সেফ কি, এই তো ডাইরেক্ট চলে যাই। ও ভাই সেফ কি দিয়ে তো পায়া গেলাম গা। তেল এখন আর লাগবে না, এখন তেল দিয়ে ডাইরেক্ট হেলিকপ্টার দিয়ে চলবে। সব পেয়ে গেছি, তেলটা ভরে দিতে পারলেই হয়। ভর ভরে যাচ্ছে, প্রায় ভরে যাচ্ছে, এই তো হয়ে গেছে। তো বন্ধুরা আমি চলে যাব একটু পরে। এখন শুধু লাগবে
একটা জিনিস, সেটা হলো গিয়া হেলিকপ্টার কি। হেলিকপ্টার কিটা নিতে পারলেই হয়। হেলিকপ্টার কি, এই তো হেলিকপ্টার কি, হেলিকপ্টার কি, হেলিকপ্টার কি, নাম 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 শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে একটু আগে নামলে কি হইতো, একটা দিন আবার নষ্ট হইল আমার। আবার উপরে রুমে যাইতে হবে, প্রথমে রুমে যাইতে হবে, তবে রুমে চলে যাই। টাটা টাটা টাটা, হ্যাঁ টাটা, আইসিইউ টাটা। হ্যাঁ স্টার্ট ইঞ্জিন, স্টার্ট দে, স্টার্ট ইঞ্জিন। কি ক্যান নট স্টার্ট দি হেলিকপ্টার, ওয়েট ক্যান কিছু একটা বাদ, কিছু একটা তো নেই মনে হচ্ছে। ও ও ও টেপটাই তো নেই, টেপ ছাড়া হেলিকপ্টারের পাঙ্খা ঠিক করবো কি করে? তাহলে কই আছে কই আছে কই আছে, হ্যাঁ পাইছি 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 পাইছি। ওরে বুদ্ধা ওরে বুদ্ধা ওরে বুদ্ধা। টাটা টাটা গ্রান্ডপা ওয়ার টাটা। আরে না লাগে টাটা টাটা বলতে বলতে, হ্যাঁ লাগ লাগ, হ্যাঁ লাগ লাগ, আরে লাগ। এইবার টাটা। হেলিকপ্টার কি আনস্টার্ট, মেশিন স্টার্ট হয়ে গেছে, হেলিকপ্টার দিয়ে চলে যাব। হ্যাঁ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। হেলিকপ্টার স্টার্ট হয়ে গেছে, এখন এটা উঠবে, গ্রান্ডপা আসবে দেখবে, আর আমরা চলে যাব, গেম ইন হয়ে যাবে। তো ভাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে, না হলে কিন্তু ভাই চ্যানেলটাকে আগে নিয়ে যেতে পারবো না। তো বাই বাই, ভালো থেকো সবাই।